মর্নিং বন্ধুরা, ট্রাভেলার রাজস্বীর চ্যানেল থেকে সকলকে জানাই স্বাগত। আজ 2023 সালের 30শে মে, আর আমি রয়েছি দক্ষিণ আফ্রিকার কেপটাউন। কেপটাউনে আজকে আমার দ্বিতীয় দিন। আজ আমি কেপটাউনটাই এক্সপ্লোর করব। চলুন তাহলে বেরিয়ে পড়া যাক। পৃথিবীর সুন্দরতম শহরগুলির মধ্যে কেপটাউন হলো একটা। 1488 সালে পর্তুগিজ নাবিক বার্থেলোমেউ দিয়াজ সর্বপ্রথম এই কেপটাউনের কাছেই কেপ পয়েন্টে এসে উপনীত হন। তার হাত ধরেই ইউরোপের সঙ্গে আফ্রিকার সংযোগ স্থাপিত হয়। কেপটাউনের প্রধান আকর্ষণ টেবিল মাউন্টেন, যা পৃথিবীর অন্যতম প্রাকৃতিক বিস্ময়। কিন্তু আজ খারাপ আবহাওয়ার কারণে টেবিল মাউন্টেন দেখা থেকে বঞ্চিত হতে হলো। কিন্তু ওপর থেকে নিচের কেপটাউন শহরের দৃশ্য দুঃখ ভুলিয়ে দিল। প্রায় 40 মিনিট পর পাহাড়ের পাকদণ্ডি পেরিয়ে একসময় পৌঁছে গেলাম টেবিল মাউন্টেনের পাদদেশে। ভাই, এখান থেকে তো দুর্দান্ত দেখাচ্ছে কেপটাউনটা। দেখুন, ওপর থেকে টেবিল মাউন্টেন, আর এই হচ্ছে ওপরে টেবিল মাউন্টেন। টেবিল মাউন্টেনটা কুয়াশায় ঢেকে গেছে, ওয়েদারটা ভালো না। আর এই টেবিল মাউন্টেনের এখান থেকে নিচের কেপটাউন শহরটা দেখা যাচ্ছে। আপনারা দেখুন, এই টেবিল মাউন্ট কিন্তু একটা ন্যাচারাল ওয়ান্ডার্স অফ দ্য ওয়ার্ল্ড কেপটাউনের। বন্ধুরা, আমি রয়েছি এখন কেপটাউনের ক্যাম্পস বে বিচের সামনে। এই বিচটা তৈরি করেছিল ডাচ ইস্ট ইন্ডিজ। দারুণ সুন্দর, দেখুন চারিদিকে পাহাড়, আর এইখানে হচ্ছে সমুদ্র, আটলান্টিক ওশান। মোটামুটি পর্তুগিজরাই এইখানে প্রথম এসেছিল। বার্থেলোমেউ দিয়াজ 1488 সাল এখানে এসেছিলেন, এবং তিনি কেপ অফ গুড হপ, কেপ অফ গুড হপে প্রথম তিনি আসেন। এবং তারপর থেকে ইউরোপের নানা দেশ থেকে এক্সপ্লোর করতে আসে। তখনও কিন্তু ইন্ডিয়া আবিষ্কার হয়নি। এরপরে ভাস্কো ডা গামা এখানে এসেছিলেন। তারপরে 1498 সালে ভাস্কো ডা গামার কালিকট বন্দরে যান, ভারতের কালিকট বন্দরে। কিন্তু প্রথমে তিনি এখানে এসেছিলেন। পৃথিবীর যত সুন্দরতম বিচ আছে তার মধ্যে ক্যাম্প বে বিচ কিন্তু একটা অন্যতম বিচ। দেখুন কত সুন্দর আটলান্টিক মহাসাগরের রংটা লাগছে। বন্ধুরা, এখন এসেছি ওয়ার্ল্ড অফ বার্ডসে। এখানে প্রায় 3000 প্রজাতির আফ্রিকান পাখি আছে।
আমার পাখি খুব ভালো লাগে, একটা ন্যাচারাল জিনিসের মধ্যে পড়ে, সেই জন্য আমি এখানে নেমে পড়লাম। ঢুকতে 150 টাকা করে লাগলো, 150 টাকা নয়, 150 র‍্যান্ড লাগলো। ম্যাকাও এগুলো হচ্ছে গিনিপিগ। আমাদের লাদাখের দিকে অনেক দেখা যায় মারমট। এগুলো ফ্লেমিঙ্গো। অনেক কটা ফ্লেমিঙ্গো রয়েছে, এদের গাগুলো গোলাপি হয়। দূর থেকে যখন ফ্লেমিঙ্গোর ঝাঁককে দেখা যায় মনে হয় যেন একটা গোলাপি রেখা। ব্লু ক্রেন, চিতার মতো দেখতে কিন্তু চিতা নয়, আফ্রিকান সার্ভার। বার্ডস ঘুরতে ঘুরতে একটা জিনিস দেখছি, যেখানে বাইরের অনেক পাখিরা উড়ে এসেছে। একটা পার্থক্য যে কিছু পাখি বন্দি আর কিছু পাখি ছাড়া, যারা ছাড়া তারা স্বাধীন, আর যারা এখানে বন্দি তারা পরাধীন। এটা হচ্ছে হর্নবিল, মানে ধনেশ পাখি। ধনেশ পাখি, সাউদার্ন গ্রাউন্ড হর্নবিল। এরা সাধারণত 3 থেকে 12 জনের গ্রুপে থাকতে পারে এবং গ্রুপ করে এরা ঘোরে। এটা হচ্ছে ডিমোয়েসাল ক্রেন। এটা অ্যাকচুয়ালি যাযাবর পাখি হয়। প্রায় 20,000 দলভুক্ত হয়ে আসে। রয়েছে কিছু পেঙ্গুইন। পেঙ্গুইনরা সাধারণত সাউথ পোলে থাকে, প্রচণ্ড ঠান্ডা এবং বরফের মধ্যে, হিমবাহের মধ্যে এরা থাকে। কিন্তু এটা আফ্রিকান পেঙ্গুইন। এরা দলবদ্ধ হয়ে থাকতে খুব ভালোবাসে। কালারফুল পাখিটা দেখুন কত সুন্দর। এত প্রজাতির পাখি আছে এখানে, সবগুলোর নামও ঠিক জানি না। আর দূরের ওগুলো হচ্ছে লামা।
গ্রে হেডেড কেপ প্যারট। ওরা ফল খেতে খুব ভালোবাসে এবং ফলের গাছেই থাকে। এখানে যত পাখি আছে তার সব লিস্ট এখানে দেওয়া আছে। পাখিকে এত কাছে থেকে দেখা, এটাও কিন্তু এখানে আসলে বোঝা যায়। এখানে কিছু পতঙ্গ যেমন মাকড়সা, আরশোলা, বিভিন্ন জায়গাকার কাঁকড়া বিছে, সব কিন্তু এগুলো সত্যিকারের স্টাফ করে রাখা আছে।